শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে আমি জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। দারিদ্রতা জীবনের সব কিছুই শেষ করে দেয়। যে দারিদ্র্যের মধ্যেই থাকে তার স্বপ্ন আসলেই কখনো পূরণ হয় না। হয়তো সেটা বড়, অনেক বড় স্বপ্ন হতে পারে, কিংবা খুব ক্ষুদ্র। এই ধরুন আমার কথায়, আমার শহর ভালো লাগে না, গ্রাম ভালো লাগে, প্রকৃতি ভালো লাগে, ফসলের মাঠ, রাস্তা, নদী, পুকুর, এগুলোই ভালো লাগে। কিন্তু দারিদ্রতার কারণে শহরে আসে শ্রমিকের চাকরি করি, গার্মেন্টস শ্রমিকের। তবু দারিদ্রতাকে দূর করতে পারেনি। কিন্তু মনের যে একটা আকুতি, সেই আকুতি থেকে মাঝে মাঝে খুব মনে পড়ে সেই বিখ্যাত কবিতা সুনীল গঙ্গোপাধ্যায়ের। অনেক দিন ধরে আমার একটা পাহাড় কেনার শখ, কিন্তু পাহাড়কে বিক্রি করে আমি জানি না। যদি তার দেখা পেতাম, দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি। পাহাড় স্থাণু, নদী বহমান। তবু আমি নদীর বদলে পাহাড়টাই কিনতাম, কারণ আমি ঠকতে চাই। নদীটা অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বিনিময়ে। ছোট্টবেলায় বেশ ছোট্টখাটো ছিমছাম আমার একটা দ্বীপ ছিল। দ্বীপে ছিল অসংখ্য প্রজাপতি। শৈশবে দ্বীপটি ছিল আমার বড় প্রিয়। আমার যৌবনে দ্বীপটি আমার কাছে মাপে ছোট লাগলো। প্রবাহমান ছিপছিপে তনিটি নদীটি বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, এতটুকু দ্বীপের বিনিময়ে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো মাইজি। তখন জয়ের আনন্দে আমি বিহ্বল হতাম। তখন সত্যিই খুব ভালোবাসতাম আমি নদীটিকে। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন, বলতো আজ সন্ধ্যাবেলা বৃষ্টি হবে কিনা। সে বলতো, আজ এখানে দক্ষিণা গরম হাওয়া, কেবল ছোট্ট একটি দ্বীপে বৃষ্টি, সে কি প্রবল বৃষ্টি, যেন একটা উৎসব। আমি আর এখন সেই দ্বীপে যেতে পারি না। সে জানতো, সবাই জানে, শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই। পাহাড়ে পায়ের কাছে থাকবে গহন অরণ্য। আমি সেই অরণ্য পার হয়ে যাব। তারপর রুক্ষ কঠিন পাহাড়, একেবারে চূড়ায় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। সেখানে আমার কণ্ঠস্বর কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে এসে ঝুঁকে দাঁড়াবেন না। আমি শুধু 10 দিকে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী, এখানে আমি একা। এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে 10 দিক, আমি কোনো দোষ করিনি, আমাকে ক্ষমা করো।